ও মাত্র 37600 টাকা। আরো ধামাকা আছে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ওকে। আরেকটা অফার, এই এসি 1 মাস ইউজ করার পরে যদি আপনার পছন্দ না হয়, আপনি স্যাটিসফাই না, বলেন যে এটি এসি আমার ভালো লাগে নাই, আপনি এসি ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যান, ক্যাশ অন ডেলিভারি। জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেন, সামান্য কিছু টাকা দিবেন, ওটা কোনো ব্যাপারই না। আচ্ছা, আমি আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম যারা কম প্রাইসে এখন এসি কিনতে চান আপনাদের সময়টা এখন, এটাই একদম মুখ্য সময়। 20% ডিসকাউন্ট, মানে আপনি এত ডিসকাউন্ট কেন দেন আমি বুঝি না ভাই। এই যে বললাম না হ্যাপি নিউ ইয়ার, বিজয়ের মাস, এখন আমি নিজেও খুশি, বাংলাদেশ বিজয় অর্জন করছে। আচ্ছা, এজন্য দর্শকদেরও খুশি করবেন। জি জি, এইজন্য ধামাকা। লাভ তো আমি মিথ্যা বলবো না, মানে লাভটা এমন হয় একবার না বললে, মানে খুব সীমিত লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ট্রানজাকশন করব। প্রিয় দর্শক, আপনারা যারা অপেক্ষায় ছিলেন শীতকালটা কবে আসবে, এসির দাম কবে কমে যাবে, তাদের জন্য আজকের ভিডিও। এসির দাম কিন্তু গরমের তুলনায় অনেক অনেক কমে গেছে, অনেক কম থাকবে, প্লাস আবার যে অনেক বড় ডিসকাউন্ট থাকবে। ডেলিভারি ইনস্টলেশন ফ্রি থাকবে তো নাকি? অনেক ধামাকা থাকবে, ভিডিওটা কন্টিনিউ করুন। সবকিছু এখন বলে দিলে কিন্তু দর্শকরা ইন্টারেস্ট হারাবে, এইজন্য আমি ভিডিওর মাঝে মাঝে কিন্তু অনেক ধামাকা দেব। ওকে ওকে, ঠিক আছে। আপনি একটু শুরুতে লোকেশনটা বলে দিবেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর, বাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। আচ্ছা, আমরা তাহলে একটু দেখা শুরু করি। প্রথমে ফিচার জানবো, তারপর আপনার প্রাইস নিয়ে আলোচনা করব। যে এসি কিন্তু এই যে সংকট, বাংলাদেশে যেহেতু ডলার সংকট রয়েছে, এই কারণে এসি কিন্তু বাংলাদেশের মার্কেটে সংকট, অত বেশি এসি নাই কিন্তু। আচ্ছা আচ্ছা, যারা এসি নিতে চান, এই গত বছর এই যে কুরবানির ঈদের সময়, সরি রোজার ঈদের সময় এসি কিন্তু বাংলাদেশে ছিল না, অনেকে কিন্তু এমআরপি রেটে পারচেজ করছে, অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু এমআরপি থেকে বাড়াইও বিক্রি করছে। এটা কিন্তু আমাদের কাছে নিউজ আছে এবং একদম বিশ্বস্ত সূত্রে আমরা এটা জানি। কিন্তু এখন যারা এসিটা নিতে চান তারা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আর ভীষণ এসি কিনলে কি কি অফার থাকবে, অ্যাঙ্গেল, অ্যাকসেসরিজ, সেটিং, সবকিছু ফ্রি, সবকিছু ফ্রি। একবারে মানে এই ভীষণ এসি পারচেজ করবেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন, আপনার আর কোনো টেনশন নেই। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকবে ভাইয়া? ইনভার্টার এসিতে থাকবে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি সার্ভিস 2 বছর, এমনি সার্ভিসিং পাবেন 1 বছর। আচ্ছা, এমনি তবে ইনভার্টার নন ইনভার্টার দুইটা সিরিজই তো আছে নাকি? যে ইনভার্টার, নন ইনভার্টার, হিটিং, কুলিং তিনটা সিরিজ। আর এসিতেও কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন। ও, এসিতে ভয়েস কন্ট্রোল কোথায় জানা দেখছিলাম আমি? যেগুলো এই যে দেখেন ভয়েস, ও এই যে ওয়াইফাই এসি যেগুলো, ওয়াইফাই ভয়েস কন্ট্রোল, এই যে এখানে লেখা আছে ভয়েস কন্ট্রোল। এসি কিন্তু আপনার কথা শুনবে। আপনি রান্না করতেছেন, হাতের মধ্যে ময় মশলা, এটা ভাবি যারা মহিলারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলতেছি, আপনি এসি মানে ওই হাত ধুয়ে এসি ই করবেন, ওই জন্য আপনি এসিটা চালাতে পারতেছেন না, তাদের জন্য এসিটা কিন্তু খুবই ওকে। আপনি শুধু মুখে বলবেন, এসি শুনে নেবে, বলবেন হে ভীষণ টার্ন অন এসি, এসি কিন্তু চালু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ডুয়েল ইনভার্টার তো নাকি? যে ডুয়েল ইনভার্টার, হ্যাঁ, এই কারণে আপনার বিদ্যুৎ বিল কিন্তু খুবই কমে যাবে। আচ্ছা, ইনভার্টার নন ইনভার্টার দুটো সিরিজ দিতে হবে। এসি কিন্তু আসলে সবগুলা প্রায় দেখতে সেম, এজন্য আমরা খুব বেশি ডিসপ্লেতে রাখি নাই। 1 টন, 1.5 টন, 2 টন, এটার মধ্যে হবে ইনভার্টার, নন ইনভার্টার প্লাস ওয়াইফাই। এটার মধ্যে ইনভার্টার, নন ইনভার্টার, ওয়াইফাই, এটার মধ্যে ইনভার্টার, নন ইনভার্টার, ওয়াইফাই সিরিজ, 3টা সিরিজ, মোট 9টা সিরিজে আপনি এসি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে গেলে 1 টনের মধ্যে ওয়াইফাইটা থাকে না, এটা ভীষণ একটা প্লাস পজিটিভ। আপনারা 1 টনের মধ্যে ওয়াইফাই পেয়ে যাবেন, 1 টনের মধ্যে পেয়ে যাবেন। জি, একটু প্রাইস নিয়ে আলোচনা করি। ইনভার্টার প্রাইস কত রাখছেন 1 টন? ইনভার্টার প্রাইস হচ্ছে 50,400 টাকা। কত পার্সেন্ট দিলে আপনার এসিটা বিক্রি করতে হবে বলেন? সিজনে কিন্তু 10%, আবার এমআরপি তো বিক্রি হয়েছে, এমআরপি তো বিক্রি হয়েছে, আপনি তাহলে 15% দেন এখন। যাক, আপনার কথা ঠিক আছে, আমি আরো বাড়াই দিলাম। কত দিবেন? 18%। 18%? জি, 18% একটা এসিতে 18%, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। ফিটিং, অ্যাঙ্গেল, অ্যাকসেসরি, এটা শুরুতে বলে দিয়েছি, নাকে তেল দিয়ে ঘুমাবেন। ও চমৎকার, মাত্র 18% ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন ভীষণের একটা নিশ্চিত। তাহলে প্রাইস কত আসছে ভাইয়া? মাত্র 41,400 টাকা। মাত্র 41,400 টাকা পাচ্ছেন ইনভার্টার এসি। ইনভার্টার এসি 10 বছরের গ্যারান্টি যুক্ত এসি, প্লাস এর মধ্যে আর কোনো খরচ নাই আপনার। রাইট, এটাই আপনার অ্যাঙ্গেল কিনতে 1500 টাকা লাগতো, অ্যাকসেসরিজ কিনতে 500 টাকা লাগতো, রাইট, আবার টেকনিশিয়ান খুঁজতে 2-3 টাকা লাগতো, ওই খরচটা সব। এসি ফিটিং করতে মিনিমাম 2000 টাকা লাগে ভাই। 2000 টাকা। আর লোকই তো পাওয়া যায় না, লোক পাওয়া যায় না। যে সিজনের সময় দেখা যায় বা আজকে আসতেছি, কালকে আসতেছি বলে আসেই না, মানে ঝামেলা, বা লোক অনেকে পরিচিত লোকও পায় না। আচ্ছা আচ্ছা, এই জন্য ভীষণ এসি কিনবেন, একবারে টেনশন মুক্ত থাকবেন। ওকে, আমরা তো 1 টনের প্রাইস জানলাম, 1.5 টনের প্রাইস কত রাখছেন? এসি কিনবেন ধরেন ইলেকট্রনিক্স দোকান থেকে, অ্যাঙ্গেল কিনতে যাইতে হবে হার্ডওয়্যার দোকানে, রাইট, সরি অ্যাঙ্গেল কিনতে যাইতে হবে ওই যে লোহার দোকানে, হ্যাঁ, আর অ্যাকসেসরিজ কিনতে যাইতে হবে হার্ডওয়্যার দোকানে, আবার মিস্ত্রি খুঁজতে হবে এলাকায় খুঁজে টেনশন। এত টেনশন নেওয়ার সুযোগ নাই। ভীষণ এসি কিনবেন, টেনশন মুক্ত থাকবেন। আপনি শুধুমাত্র টাকাটা দোকানে পে করে যাবেন, আপনি বাসা যাওয়ার আগে বাসা এসি টাকা পে করতে হবে না, জাস্ট 500, 1000, 2000 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আমি এসি পাঠিয়ে দিব। তারপরে ও চমৎকার, মানে ক্যাশ অন ডেলিভারি
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিলে সামান্য কিছু টাকা দিবেন, ওটা কোনো ব্যাপারই না। ওকে ঠিক আছে, এরপরে ভাই কোনটা আছে? আর এরপরে এটার মধ্যে যেটা নন ইনভার্টার, ফার্স্টটা বলে দেই, যারা অনেকে নন ইনভার্টার কিনতে থাকে, মানে একটা নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, আমি এটা স্পেসটা বলে, এটা হচ্ছে যাদের রুম 100 স্কয়ার ফিট এবং 120 স্কয়ার ফিট, তাদের জন্য এটা পারফেক্ট। রাইট, এর বেশি হলে কিন্তু কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না। আচ্ছা আচ্ছা, একদম স্ট্রিক্ট, মানে একদম হার্ডলি ভাবে কোম্পানি। এর বেশি হলে আপনার রুম ঠান্ডা হতে সময় লাগবে, পরে এসি কম্প্রেসরের সমস্যা হয়। জি জি, এজন্য আপনার রুমটা মাপবেন। আর অনেকে এটা সেলুনে ইউজ করে থাকে, ছোট অফিসে ইউজ করে থাকে, তার জন্য খুবই সুইটেবল। এটা নন ইনভার্টারের প্রাইস হচ্ছে 45,900, 18% ডিসকাউন্ট দিয়ে 37,600 টাকা। ও মাত্র 36,600 টাকা। আরো ধামাকা আছে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ওকে, এরপরে ভাই কোনটা আছে? এটা ওয়াইফাই প্রাইস হচ্ছে 52,400 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 43,000 টাকা মাত্র। এটা শুধু ওয়াইফাইটা সহ আর কি? জি জি, এটা ওয়াইফাই সহ। এটা ডিসপ্লেতে আছে ইনভার্টারটা, নন ইনভার্টার ওয়াইফাই আমার স্টকে যথেষ্ট পরিমাণে আছে, কোনো অসুবিধা নেই। ওকে ওকে, আর অফারটা থাকবে আমি বলি ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত। আরেকটা অফার, এই এসি 1 মাস ইউজ করার পরে যদি আপনার পছন্দ না হয়, আপনি স্যাটিসফাই না বলেন যে এটি এসি আমার ভালো লাগে নাই, আপনি এসি ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যান। ও মানে এমন অফার তো ভাই কোনো সব থেকে নাই? এটা শুধু ডিসেম্বর এবং জানুয়ারি, যে 2 মাস। আচ্ছা আচ্ছা, এই অফার থাকবে 2 মাস। আজকে পারচেজ করার পরে আপনার এসি ওয়াল লাগানোর পরে 1 মাস আপনি ইউজ করবেন। ইউজ করে যদি আপনি স্যাটিসফাই না হন, তাহলে আপনার টাকা ফেরত। ওকে, এটা কোম্পানি দেবে। আচ্ছা ভাই, একটা জিনিস ক্লিয়ার করেন, এই যে ইনভার্টার ওয়াইফাই সহ ইনভার্টার, জি জি, আরেকটা হচ্ছে যে নন ইনভার্টার ওয়াইফাই সহ। না না, নন ইনভার্টার নন ইনভার্টার ওয়াইফাই হয় না? না না। ওকে, শুধুমাত্র ইনভার্টার ওয়াইফাই সহ 43,700 টাকা। 43,700, 52,900, সরি, হ্যাঁ 43,000 টাকা শুধু। 43,000 টাকা। আর ওয়াইফাইটা ছাড়া 37,500 টাকা। জি জি। ওকে, এরপরে কোনটা আছে? এরপরে ডেকটনটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, কারণ ডেকটন সবারই প্রয়োজন, সবারই, মানে ম্যাক্সিমাম বাসা কিন্তু ডেকটনের সাইজ হয়, মানে 120 থেকে 150 স্কয়ার ফিট, 160 স্কয়ার ফিট হলে এটা আপনার ডেকটন এসিটা লাগাবেন। তো ঢাকা শহরে ম্যাক্সিমাম বাসা কিন্তু এই সাইজেরই হয়ে থাকে। এটার এমআরপি হচ্ছে ওয়াইফাই সহ ভয়েস কন্ট্রোল, যেটা এটার এমআরপি হচ্ছে 71,400, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 58,500 টাকা মাত্র। ও মাত্র 58,500 টাকায় আপনারা পাচ্ছেন ফ্রি পেয়ে যাবেন ইনভার্টার এসি। এই 58,000 ভয়েস কন্ট্রোল, এই 58,000 টাকাতে আপনারা আগে নন ইনভার্টার এসি কিনতেন, এখন এই সেম টাকাতে আপনারা ইনভার্টার এসি পাচ্ছেন, আবার ওয়াইফাই ভয়েস কন্ট্রোল সহ। যে এই ভিডিওটা কেউ যদি ফেব্রুয়ারি মাসে দেখে থাকে, তাদের জন্য কিন্তু এই অফারটা আমি দিতে পারবো। আচ্ছা আচ্ছা, দুঃখিত, যারা জানুয়ারি এবং ডিসেম্বরের মধ্যে নেবেন তারা কিন্তু এই অফারটা পাবেন বিজয় মাস উপলক্ষে এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। আচ্ছা, আমি আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম যারা কম প্রাইসে এখন এসি কিনতে চান, আপনাদের সময়টা এখন, এটাই একদম মুখ্য সময়। ঠিক আছে, 2 মাস আছে, 2 মাস পর আবার দাম বেড়ে যাবে। আর ডিসকাউন্ট দিতে পারবো না, এমআরপি রেটে বিক্রি হবে, দেখেন। এরপরে হচ্ছে নন ইনভার্টার দাম হচ্ছে 65,900, ওইটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 54,000 টাকা। মাত্র 54,000 টাকা নন ইনভার্টার ডেকটন। এবার হচ্ছে ইনভার্টার হচ্ছে 69,400, ডিসকাউন্ট প্রাইসে আসবে মাত্র 57,000 টাকা। 57,000 টাকা, জি, একটু বাড়াই দিয়ে কিন্তু ওয়াইফাইটা নিলেই ভালো, ভয়েস কন্ট্রোল পেয়ে যাবেন, হিটিং কুলিং পেয়ে যাবেন। ঠিক আছে, যারা এসি কিনতেছেন তারা ওটা কিনলে ভালো হয়। এর পরবর্তীতে এখন আরেকটা ধামাকা রিভিল করব, যারা আমার শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাবেন তাদের জন্য 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট? 20%, যারা শোরুমে এসে দেখে শুনে নিজ করে নিয়ে যাবেন। মানে আপনি এত ডিসকাউন্ট কেন দেন আমি বুঝি না ভাই। এই যে বললাম না হ্যাপি নিউ ইয়ার, আবার বিজয়ের মাস, এখনই যদি মানুষের খুশি, আমি নিজেও খুশি, বাংলাদেশ বিজয় অর্জন করছে। আচ্ছা, এজন্য দর্শকদেরও খুশি করবেন। জি জি, এইজন্য লাভ তো আমি মিথ্যা বলবো না, মানে লাভটা এমন হয় একবার না বললে, মানে খুব সীমিত লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ট্রানজাকশন করব। ওকে ওকে, ঠিক আছে, বিজয়ের মাসে খুশি উপলক্ষে সবাইকে খুশি করতে চাই। ঠিক আছে, এটার প্রাইস তাহলে কত আসছে? 2 টন তো এটা নাকি? যে 2 টন ইনভার্টার ওয়াইফাই ভয়েস কন্ট্রোল, এটার এমআরপি হচ্ছে 84,400, আমরা এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 69,200 টাকা। 69,200 টাকা 2 টন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ডুয়াল ইনভার্টার ভয়েস কন্ট্রোল নাকি? জি, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। ওকে, এর মধ্যে যেটা আছে আপনার 72,900 নন ইনভার্টার, ওটার দাম পড়বে হচ্ছে মাত্র 59,800 টাকা। 59,800 টাকা। আর এটা শুধু ইনভার্টার যেটা, ওটা হচ্ছে 82,400 মাইনাস 18%, 67,500 টাকা পড়বে মাত্র। আচ্ছা, মানে আপনার ওই যে www.bishon.com ওয়েবসাইটে সবকিছু দেওয়া আছে, ওখান থেকে আপনি যেটা পছন্দ ওইটাই আপনি নিতে পারবেন। আচ্ছা, আর 2 টন এসি গুলা অনেক সময় মসজিদে ইউজ হয়ে থাকে, মসজিদের জন্য যারা কিনবেন তাদের জন্য লাভের কোনো দরকার নাই, জাস্ট আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দেব। ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তো 20% তো পাইকারি দামে দিচ্ছি, মসজিদের জন্য একদম আরো কমে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস যারা নিতে যাচ্ছে তাদের জন্য কিছুটা অনার করব ইনশাআল্লাহ। ওকে, আরেকটা জিনিস হচ্ছে ভাই, প্রত্যেকটা এসিতে 3টা মডেল,
জি। একটা হচ্ছে যে ওয়াইফাই ইনভার্টার, আর একটা শুধু ইনভার্টার, আর একটা নন ইনভার্টার। জি জি, এরকম তো নাকি? তিনটা করে 9টা সিরিজ। 9টা সিরিজ। ওকে, তো দর্শক আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা এই কম প্রাইস থেকে এসি গুলো পারচেজ করতে চান তাদেরকে এই মাত্র 1-1.5 মাস সময় আছে, এই সময়ের মধ্যে পারচেজ করবেন। এরপরে যদি ভিডিওটা দেখে থাকেন লাইক জানুয়ারির পরে, ওই সময় কিন্তু আর এই প্রাইসটা থাকবে না। জি জি। তো দ্রুত সময়ের জন্য পারচেজ করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি। অনেকে আবার বলবে যে আমার তো এখন এসি দরকার নাই, চাইলে বুকিং দিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, বুকিং দিয়ে রাখতে পারবেন। 2000 টাকা পাঠিয়ে দিয়ে আপনি বলবেন যে আমি মার্চে নেব, ফেব্রুয়ারিতে নেব, যখন মন চায় তখন আপনি এখন নিয়ে নিলেই ভালো, কারণ এখন হচ্ছে যে ওই টেকনিশিয়ানের ঝামেলা নাই, এখন সবাই একটু ফ্রি সময় কাটাইতেছে। জি, আর ফিটিংটা আমি 24 থেকে 48 ঘন্টার ভিতরে করে দেব যদি কোনো সরকারি ছুটি না থাকে। ওকে, ঠিক আছে। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে বিদায় নিচ্ছি। ওনাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি, ধলপুর, সায়দাবাদের মাথায় নাকি? জি, সায়দাবাদ বউবাজারের মাথায়। বউবাজারের মাথায়। তারপর ওনাদের অ্যাড্রেস গুলো ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, নাম্বার গুলো ভিডিও স্ক্রিনে থাকবে, আপনারা নাম্বারে ফোন দিবেন। তাহলে এসি মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করলে আপনার বাসা এসি চলে যাবে, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেজ করতে পারবেন। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।